কোথায় গো জননী, আমাকে একটু জল দাও জননী। আমি যেই আর কথা বলতে পারছি না মা গো, তুমি কোথায় আছো একটু দয়া করে এসো, আমাকে একটু জল দাও জননী। আর যে তোমাদের ছেলে জন্মের মধ্যে চলে যাবো মা গো, আর যে আমি কোনোদিনের জন্য আসবো না মা, একটিবারে এসো মা। এমন করে তুমি কাজ করো, আমার খোকা কি হয়েছে বলো, বলো না খো। আমি চেয়েছি তোদের কাছে একটিবার তোর আমাকে বাবুলে ডাকো গা। তোমার গালি সাথে ছড়া দেবে না নীলু, কোথায় সাড়া দেবি না, আমি বড় ভুল করেছি নীলু, ভুল করেছি। শোনো নীলু শোনো, আমি ঘাটে গিয়েছিলাম, এক বালক ছিল পারাপার হতে, আমি তাকে পারাপার করিনি, পারাপারি বলছি তাকে বেঁধে পর করেছি। তার মা বলেছিল বন্দর খুলে দিতে, খুলে দিইনি, তার পরিবর্তে তার মাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছি, এই নগরকে ধিক্কা করিয়েছি। সাবিকো কি বলছো, ওই কলাই আমাকে দিতে চাইনি সাবি, ওই কলাই আমি চোর করে ছিনিয়ে নিয়েছি। ওগো নীলু, সব ভুল আবার নীলু, সব ভুল আবার, এসো নীলু এসো সাবি, আমি যা ভুল করেছি সেই জগজির মাকে একবার ডাকিয়ে এসো নীলু, সেই জগজির মাকেও ডাকিয়ে এসো। তাই ডাকো সাবিকো। ও গো জগৎ চলির মা গো, আমি না চিনি না বুঝি বড় ভুল করছি মা, দাও মা দাও মম সন্তানকে তুমি ফিরাইয়ে দাও। নিমাই এসোছ মা এসোছ, কেন নিমাই অমন করে কাঁদছিস কেন বাবা, দাও মা দাও মম সন্তানকে তুমি ফিরাইয়ে দাও। করি নিমাই মা, আজকে নিজের সন্তান মারা গেছে বলে অমন করে কাঁদছিস গো মা, যখন আমার সন্তানকে বেঁধে প্রহার করেছিলিস। আমি কতবার বলেছিলাম নিমাই আমার সন্তানের হাতের বন্ধন খুলে দে, আমার সন্তানের হাতের বন্ধন খুললি না গো মা, এমনকি নগর প্রান্তটা আমাকে ভিক্ষা করিয়েছে। মা তুমি কি পারো না মা নিজের সন্তান মনে করে ক্ষমা করে দিতে, মা দাও না তুমি ক্ষমা করে, মা আমার পুত্রগণ ফিরিয়ে দাও না তুমি আমার কাছে। মা লীলাবতী, মা আমি যে নিরুপায় লীলাবতী, কি বলছো মা, এখন আমি কাউকে বাঁচিয়ে দিতে পারবো না নিমাই, যখন বিরাট আমায় চরণে পুষ্পাঞ্জলি দেবে আমি তখন তোমার সন্তানদেরকে বাঁচিয়ে দেবো। ওকে চলনি ওদের গায়ে থেকে দিয়ে মাংস খুশে খুশে পড়বে, থাকবে শুধু হারের মালা কখনা, আমি কি পাবো না আমার সন্তানদের পানুক ফিরে। মা লীলাবতী, মা হয়নি লীলাবতী, তোমার সন্তানকে আমি বাসানে পরিণত করে দিলাম। যখন বিরাট আমায় চরণে পুষ্পাঞ্জলি দেবে তখন তোমরা দুই স্বামী স্ত্রীতে একত্রিত হয়ে তন্ত্রাত্ম ধারণ করে গলাতে কুটি বেঁধে নগরবাসীর কাছে ভিক্ষা অর্থাৎ মামুন করে আমায় চরণে পুষ্পাঞ্জলি দিও, কেমন? ওগো মা আমিও কথা দিলাম, গলাতে কুটি বাঁধি নগর প্রান্তে ভিক্ষা মাঙিয়া আমি তোমার চন্দ্র আমার পুষ্পাঞ্জলি মা। ইসুমা ইসুমা বলো নীলু বলো, এসো না
ওই পরে বিকেট তলে গিয়ে আমরা পায়ের চরণ গুণ গান গাইতে চলে চলো তাই চলো নিলো চলো ওই পায়ের চরণ গুণ গান তাই চলো সন্তুষ্ট হইয়া 20 টাকা পুরস্কার করে যে তারক তারক বৈরাগী যে ছেলে আছে তন্ময় বৈরাগী আর তার সঙ্গে হচ্ছে মা শীতলার হচ্ছে গিয়ে 10 টাকা রক্তবেদীর 10 টাকা আর হচ্ছে গিয়ে ক্যাসিওওয়ালার 20 টাকা একটা গান ধরতে বলেছে এই দাদা আমাকে একই রাধে কি মেরা এই গানটা গাইতে বলেছে তাই যদি গানের মাঝে কিছু ভুল ত্রুটি থাকে আমাকে তোমরা সবাই ক্ষমা করে দেবেন একই রাধা একই মেরা দোনো অন্তরিক্ষা দোনোনে চাহ মে বোলো অন্তরিক্ষা দোনোনে চাহ মে বোলো একি প্যারে দিবানি দর্শ দিবানি একি প্রেম দিবানি একি দর্শ দিবানি একি দিল্লি দর্শ দিবানি
देखा दिए तोर मान तोर मंत्रीगण हमें मायर नाम बुझे पारब ना मंत्रीगण আজ তোর ছিন্ন শির উপহার দেব আমার চামুন্ডার পায়ে উদ্ধার করো জননী এসোমা করুণাময়ী তোমার চরণে পূজিব আমি যে ধন্য হব আমি এসো মা জননী এসো মা ধননী এসো মা করুণাময়ী এসো মা জননী এসো মা ধননী এসো মা তুমি করুণাময়ী তোমার অধম দেব দাসী মা তুমি করুণাময়ী জননী করুণাময়ী তোমার চরণ পূজিব আমি এসোমা জননী করুণাময়ী তোমার চরণ পূজিব আমি এসোমা তুমি জননী এসোমা তুমি করুণাময়ী এসোমা তুমি জননী জননী আমি ভুলতে পারবো না তোর সেই রাক্ষসের শান্ত হবে না আমার সম্মুখে আসা মন্ত্রীবর প্রস্তুত প্রস্তুত তুই মৃত্যুর জন্য আমি পারবো না আমার সামনে বল জয় মা চামুন্ডা জয় মা শীতলা বল চামুন্ডা জয় মা শীতলা চামুন্ডা চমন্ডা আয় মায় আয় তা
আমার সঙ্গে বল জয় মা চামুণ্ডা, বল চামুণ্ডা। মায়ের সন্তান আমি নাম্বার জয় আসুন জ্বর আসুন এসেছিস শূন্য অহংকার কিছু যে হাত দিয়ে দেবদাসের চামুকের বাচ্চা উঠে মেরেছি সেই হাত কেটে নিয়ে চলে যাবো তার জন্য এসেছি। তুই জানিস না কৃষকের পরাক্রম, তাই এসেছিস বালক, আগে পাঠাবো তোকে সামনে আগারে পশ্চাতে বধি হই আমি দেবদাসে। আই অহংকারী কিচক, একই তোর কত ক্ষমতা। বেশ তাহলে আর বৃথা বাক্য ব্যয়ের নাহি প্রয়োজন, প্রস্তুত হও তুই মৃত্যুর জন্যে। এইবার কে বাঁচাবে তোকে, বয়ের বলো এই মুহূর্তে পাঠাই তোকে সবরে আগারে। আর আজ তোর ভবেলি আমি শেষ করে দেব। আমাকে চিনতে পারছিস না, আমি আমি সেই দেবী শীতলা। ও সেই রাক্ষসে আইলে রাক্ষসে আয় আজ মিঠি আছে মনো ভাষণ আমার মায়ে পুত্র দেব বলি চামুন তার পায়ে। শরীরে বাপিষ্ঠ দুরাচার, এত অহংকার ভালো নয়। পুত্র জন সুর চুপ করে দাঁড়িয়ে আছে কেন? এই না হো মহাশুল, এই মহাশুল ওই পাপিষ্ঠকে উপযুক্ত শিক্ষা দাও তুমি। এখনো বেঁচে নি ধরো সাধ তোর, তবে আরে রে মানো দেখি কত শক্তি বাহুত করিয়াছ সঞ্চয়। মহাপাপী একে এমনি ভাবে মারলে হবে না বাবা, যে দক্ষিণ হস্ত দিয়ে দেবদাসের চাবুকের পর চাবুক মেরেছে সেই দক্ষিণ হস্ত করে দাও পঙ্গু, ধীরে ধীরে যন্ত্রণা ভোগ করো। ও
পরাজয় শিব বড় বলি আর হো আজম পরাজিত ও বড় কষ্ট তাই না বাবা? বাবা তোমায় দেখে যে আমি পরম শান্তি পেয়েছি জননী। দেবদাস মা, ধন্য দেবদাস বাবা, আমি ধন্য মা। বলো দেবদাস, তুমি আমার কাছে কি চাও বাবা? মা গো, আমি যে তোমার কাছে কিছু চাই না গো জননী। দেবদাস, তুমি শুধু আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো মা, আমি যেন তোমায় জনম জনম চরণ সেবা করতে পারি মা। ধন্য দেবদাস। মা গো, তোমার চাওতে আমি মুগ্ধ হয়েছি বাবা। মা, চাও দেবদাস আপন গৃহে গমন করো। মা, যা কিছু হারিয়েছে তোমার সব ফিরে পাবে আমার আশীর্বাদে। বেশ মা, আমি তোমার পূজার আয়োজন করছি জননী, তুমি আমায় ঘটে সোমা। আর বিলম্ব কেন বাবা? পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর সকল প্রান্তে আমার এই বসন্তীর কলে আমি ছড়িয়ে দিলাম। তোমার এই বসন্ত করার ছয়ের সঙ্গে সঙ্গে এই মৎস্যনগরের প্রজাবাসীগণ শেষ হয়ে গেছে মা, এমনকি বিরাটের তিনটি ছেলে বিশেষ হয়ে গেছে। সেই বেঁচে হয়েছে শতলিক্ষ, আর শতলিক্ষকে নিধন করতে হবে, তারপর বিরাট তোমার ছয়ের পুষ্পাঞ্জলি দেবে। তাহলে আর বিলম্ব কেন বাবা? এই মুহূর্তে গিয়ে দেখি বিরাট আর সুদেশ নাকি করছে। চারিদিকে শুধু হরি হরি রাম, শ্মশান হয়ে গেছে আজ আমার সোনার মৎস্যনগর, শ্মশান হয়ে গেছে। কত শত রমণীর মুছে গেছে সিঁথির সিঁদুর, হাজার হাজার সন্তান হারে জননী, ব্যথারে অভিশাপ। ওই ওই তো ওই তো কালে পনি সমু আসুছে ছুটিয়া। ওগো ওগো আর পার্বতী, তব চরণে দিয়ে পুষ্পাঞ্জলি, এমনি করে আমার জোনার বস্ত্র নগর তুমি শ্মশান করে দে। আজ আমার পাঁচ রঙ্গ নেই, আজ আমার বড় আদরের পুত্র উত্তর সেও হারিয়ে গেছে। আমার আমার শেষ পুত্র শতারিকের দিকে তুই এই লোলুপ দৃষ্টি দিয়ে না না ওরে পাশে উনি বুঝি আমার বংশের শেষ প্রদীপ, এই প্রদীপটুকু আমি কেড়ে নিতে দেব না। ওরে রাক্ষসী, তাই তো যেখানে আছে আমার বান্ধব তপস্যায় রত, সুদেশ নাকে দিয়ে পাঠাবো সেই পর্বত গুয়া মাঝে। ওরে রাক্ষসী, ওরে পাশানি, আমি দেখতে চাই কেমন করে আমার শেষ পুত্র সতানিক্ষকে ছিনিয়ে নিই, পিতার বুক হতে। কত দিনে দেখা দেব পিলা কি শঙ্ক সবর কি বধির তব, শুনিতে কি পাও না ভক্তের আকুল আহ্বান। বিজন বিপিনী দাদা হসবচর করিলাম তো, শিব উপরি হয়ে গেল বরিশার ধারা, শত সচ্চরক নিবার করিল দেখে তব সাধনার তোরে মোর পশিল না কোলে। Ha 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 ha
प्रभु कृपा करो देखा दाओ शंकर देखा दाओ प्रभु जाओ सुदेशना निर्भय फिर जाओ अंतपुर माझे आज गोटा मत्स्य नगरी हाहाकार क्रंदन धरी के